বিশ্ব সৃষ্টিবাদের বিশাল পরিসরে প্রাণোচ্ছ্বাসের পুনরাবৃত্ত তরঙ্গের মাঝে এই মাতৃকা শক্তিরূপী মহাশক্তি ভারতবর্ষের প্রাজ্ঞ ঋষিদের মানস চক্ষে দেখা দিলেন এক দিব্য স্ত্রী মূর্তি রূপে, দিব্যাসনে উপবিষ্টা, মাল্যে কিরীটে অলঙ্কৃতা, সহস্র সূর্যের চেয়েও দীপ্তিময়ী তেজপুঞ্জ সমা। তিনি আদ্যা শক্তি মহামায়া। দেবী, আপনি কে? জাগ্রত হও মহাকুণ্ডলী হে মাতো, জাগ্রত হও মহাকুণ্ডলী হে মাতো, সর্বভূতে বিরাজিনী। আমি ব্রহ্ম
স্বরূপিণী, আমার থেকেই সৃষ্ট প্রকৃতি পুরুষাত্মক জগৎ। আমি শূন্য ও অশূন্য, আনন্দ অনানন্দ, বিজ্ঞান অবিজ্ঞান, ব্রহ্ম অব্রহ্ম, এই অখিল জগৎ আমি। আমি তোমাদের সকল সত্তা ও শক্তির উৎস। আমি সেই আত্মা শক্তি। দেবী দ্বিভুজা, ত্রিনয়না, মুক্তকেশী। এই দেবীর আরাধনায় মনে শুভ শক্তির বিকাশ হয়, সন্তানের মঙ্গল হয় ও অশুভ চক্রান্তের প্রভাব দূর হয়। ত্রিলোক জননী ত্রিনয়নী, স্পেশাল পার্টনার সৌম্য ক্রিয়েটিভ। মাতা, কিছু পূর্বে পিতার কাছে শুনলাম তুমি নাকি স্বর্গ মর্ত পাতাল জুড়ে বিরাজ করো। হ্যাঁ পুত্র, আমার দ্বারাই জগৎ সৃষ্টি, পালন ও রক্ষা কার্য সম্পন্ন হয়। মাতে, তবে তুমি তোমার জগৎ সৃষ্টি, পালন ও রক্ষাকারিণী বিভিন্ন রূপের কাহিনী আমাকে বলো। আমার বিভূতি সম জগত স্বরূপ।
তবে প্রথমেই তোমায় শোনাই আমার জগৎ সৃষ্টির রহস্য, দেবী কুষ্মান্ডার কাহিনী। সেই সৃজনের প্রথম ক্ষণে মগ্ন ছিলাম, সেই সৃজনের প্রথম ক্ষণে। সুন্দর ছিল মোর চারিধার, অতল অগাধ অসীম পার, শক্তি মম সৃজিল যে তিন ভুবনে। মগ্ন ছিলাম সেই সৃজনের প্রথম ক্ষণে। সূর্য আমি লহ ভক্তি, দাও আমারে প্রবল শক্তি। পার যেন মা হতে পারি সকল গ্রহণে, আমার তেজে ভরুক জীবন মানব পশু আর তৃণগহন। দগ্ধ যেন না করি মা কারেও দহনে, দগ্ধ যেন করি না মা কারেও দহনে। আমার দেখতে দিলাম তোকে, স্থান দিলাম অসীম লোকে। দাবি মানে দায়িত্ব তার রাখি স্মরণে, রাখি স্মরণে। চন্দ্র সূর্য গ্রহ তারা মম শক্তির বিবিধ ধারা, জ্যোতির্বরে বরি তাদের শুভ লগনে। মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে, মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে, প্রথম ক্ষণে। আমি মাতার মাতা কুষ্মান্ডা, ত্রিভুবনের আমি ধাত্রী। আমি জগতে সৃজন করি, আমি যে মঙ্গল দাত্রী। আমি জগতে সৃজন করি, আমি যে মঙ্গল দাত্রী। জন্মদাত্রী আমি রুধিরময়ী,
কুষ্মান্ডা সাধারণত অষ্ট বা দশভুজা। ইনি ধারণ করেন ত্রিশূল, চক্র, তরবারি, গদা, ধনুর্বাণ ও দুই পাত্রে মধু ও রক্ত। ইনি সিংহবাহিনী। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। থামুন দেবগণ। ত্রিলোক জননী ত্রিনয়নী স্পেশাল পার্টনার রাহুল টিম। মাতা, জগৎ সৃষ্টি তো হলো, এবার পালনের পালা। হ্যাঁ পুত্র, এবার তোমায় আমি শোনাই আমার জগৎ পালনকারিণী জগদ্ধাত্রীর কাহিনী। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি জগতের ধারণ পালন করি। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি জগতের ধারণ পালন করি। প্রলয়ের কালে আমি আবার শত অসুচির করি ঘোর সংহার। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি গলে পড়ে রই, আমি যে শক্তিময়ী বিশ্বমাতা হই। আমি চতুর্ভুজা, দুর্গা নবমীতে আমার পূজা। আমি চতুর্ভুজা, আমি চতুর্ভুজা। আমি শঙ্খ চক্র ধনুবান ধারিণী। আমি রক্তাম্বরা, আমি সিংহ বাহিনী। বরীন্দ্রাসুর মৃত মম চরণে মহাগজ রূপে সেজে মেতেছিল রণে। বরীন্দ্রাসুর মৃত মম চরণে মহাগজ রূপে সেজে মেতেছিল রণে। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি জগতের ধারণ পালন করি। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। আমার জগদ্ধাত্রী রূপ কেবল জগৎ পালন হেতুই নয়, আমি এই রূপেই দেবতাদের অহং নাশ করেছিলাম। হে দেবী, প্রকট হন, মহা সংকট উপস্থিত। দেবতারা কর্তব্য ভুলে প্রমোদে মত্ত ত্রিভুবন রসাতলে যেতে বসেছে। ক্ষমতার গর্বে তারা অন্ধ হয়েছে। আমি হরণ করব দেবতাদের দম্ভ। আপনারা নিশ্চিন্ত হন ত্রিদেব, শুভ শক্তির জয় হবেই। থামুন দেবগণ।
সমস্ত কর্তব্য কর্ম বিস্মৃত হয়ে আপনারা প্রমোদে মত্ত হয়েছেন। জগৎ সংসার চালনা করার ক্ষমতা হারিয়েছেন আপনারা। কে আপনি দেবী? দেবগণ অজেয়, তাদের ক্ষমতাকে তুচ্ছ করছেন আপনি। নিজেদের ক্ষমতার উপর এত ভরসা দেবগণ? এই সামান্য তৃণখণ্ড বিনষ্ট করে নিজেদের শক্তি প্রকাশ করে দেখান। এই তৃণখণ্ড? আমি অগ্নিদেব, এই তৃণ তো তুচ্ছ। অগ্নিদেব, আপনি সরে দাঁড়ান। এখনই ওই তৃণখণ্ড ঝড়ে উড়ে যাবে। কে আপনি? দেবগণ, আপনারা গর্বে অন্ধ হয়েছে, আমোদে ও বিলাসে নিজেদের নিমজ্জিত করেছেন। সামান্য তৃণখণ্ড বিনষ্ট করতে পারলেন না। ক্ষমতার গর্ব মহা সর্বনাশ ডেকে আনে। আমি দেবী জগদ্ধাত্রী, এ জগৎ ধারণ করে আছি। আজ আমি আপনাদের উপযুক্ত শিক্ষা দিতে এসেছি। দেবী, আমরা সত্যি ক্ষমতার গর্বে অন্ধ হয়েছিলাম, আমাদের ক্ষমা করুন। আমাদের আপনার চরণে স্থান দিন দেবী। আপনাদের অহংকার হরণ করার জন্যই আমি এসেছি দেবরাজ। আপনাদের অহংকে আমি হস্তির রূপ দিলাম। সেই হস্তির স্থান হবে আমার বাহনের পদতলে। জগদ্ধাত্রী দেবী সিংহপৃষ্ঠে চতুর্ভুজা ত্রিনয়না, ধারণ করেন শঙ্খ, চক্র, ধনুর্বাণ ও গলায় নাগহার।
এই দেবীর আরাধনায় আমরা সকল দম্ভ থেকে মুক্তি পেয়ে মূল কর্মকাণ্ডে ফিরে আসি। পার্বতী এইবার গ্রহণ করলেন তার ভয়ঙ্করী কালী রূপ। আমি অশুভের ত্রিলোক জননী ত্রিনয়নী, স্পেশাল পার্টনার ওয়ান্ডার রাজা ক্রিয়েশন। মাতে, তোমার কাহিনী যতই শুনছি ততই শুনতে ইচ্ছা হচ্ছে। আমাকে তোমার আরো বিভিন্ন রূপের কাহিনী বলো। বেশ পুত্র, তবে আমি তোমায় শোনাই আমার জগৎ রক্ষাকারিণী দেবী ভয়ঙ্করী কালীর কাহিনী। একদা আমি আর তোমার পিতা বিচরণ করছিলাম, তখন হে দেবী, তোমার সৃষ্ট এই জগৎ আমি এক নিমিষেই ধ্বংস করে দিতে পারি। দেবাদিদেব, আপনি কি বিস্মৃত হচ্ছেন আমার স্বরূপ? আপনি ভুলে যাচ্ছেন এই ব্রহ্মাণ্ড সহ আপনিও আমার থেকেই সৃষ্ট। এই জগৎ সৃষ্টি হেতু এত তব অহংবোধ? বেশ, নেব আমি প্রতিশোধ। দেখা যাক শক্তি কার বেশি, নারীর নারীত্ব নাকি পুরুষের পেশি। এই দেহ ভস্য হতে মোর সৃষ্টি হোক মহা অসুর ঘোর। বিপদ যে তোর ঘোর, বিপদ যে তোর ঘোর, আমি ঘোর। দর্প যত চূর্ণ যেত, শিবের ভস্য হতে তৈরি যে আমি, কেন থামি? তুই তো অবলা করে কে রক্ষে বল সবল আমি। ঘোড়াসুর নাশের জন্য পার্বতী এইবার গ্রহণ করলেন তার ভয়ঙ্করী কালী রূপ, যে রূপ ত্রিভুবনের নাশের প্রতীক, সকল পাপীর মনে ত্রাসের প্রতীক। অশুভের সর্বনাশ। কখনো তোমার প্রিয়া সুগৌরবর্ণা, কখনো তোমার প্রিয়া সুগৌরবর্ণা, তোমারই তপস্যায় হই যে অপর্ণা। কেউ তো আমারই রূপ কালী করালিনী, সৃষ্টি স্থিতিও আমি সংহারিণী, সৃষ্টি স্থিতিও আমি সংহারিণী। অসুর বধে উন্মত্ত দেবী দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে তার দক্ষিণ পদ তুলে দিলেন মহাদেবের বুকে। আর এই মহাভ্রান্তি উপলব্ধি করেই জিহ্বা অগ্রসর করলেন, মরমে মরে গেলেন মা। এবার দেবী নিলেন এক রুদ্র রূপ।
ত্রিলোক জননী ত্রিনয়নী, স্পেশাল পার্টনার ডিয়ার অল ফ্রেন্ডস। দেবী, তুমি তোমার পুত্রকে সেই অভয়দায়িনী দুর্গতিনাশিনী দুর্গার কাহিনী শুনিয়েছ? না দেবাদিদি। মাতা, আমিও শুনতে চাই সেই কাহিনী। বেশ পুত্র, শোনো তবে। রুরুদানবের পুত্র দুর্গমাসুর তার পিতার হত্যার প্রতিশোধের জন্য সে শুরু করেছিল ব্রহ্মার কঠোর তপস্যা। অমরত্বের প্রত্যাশা নেই, শুধু একটাই চাওয়া, জীবনের মানে স্বর্গ মুঠোয় পাওয়া। বারবার জিতি স্বর্গ আমরা, বারবার হেরে যাই, দেবতার হাতে বেদ ব্রাহ্মণ থাকলে বিজয় না। তপস্যাতাই চাই যে চতুর্বেদ, হাজার বছর লাগবে লাগুক, ছাড়ব না এই জেদ। যতদিন ওরা বেদ না ভুলবে, আদর্শ না হবে দূর, জানি যে আমার স্বর্গাভিলাষ রয়েই যাবে সুদূর। শুভ তোমার আসল শক্তি রয়েছে বেদের বিধানে, হে শুভ তোমার আসল শক্তি রয়েছে বেদের বিধানে। কেড়ে নিলে বেদ স্বর্গ মর্ত পরিণত হবে শ্মশানে। এইবারে দেবী নিলেন এক সংকট নাশিনী রূপ, যার কথা আমরা পাই শ্রী শ্রী চণ্ডীতে।
এবার দেবী নিলেন এক রুদ্র রূপ। দুর্গম অসুরকে বধ করেই যে আমাদের মায়ের নাম হলো দুর্গা, দুর্গতি নাশিনী। দুর্গমকে জয় করেন শ্রী দুর্গা মা। জয় দুর্গা মায়ের জয়। আমাকে হারাবে তুমি শিবের বনিতা? যুদ্ধে যুদ্ধ হোক, চাই না ভনিতা। নারীর সঙ্গে আর কিসের লড়াই? অস্ত্রে প্রমাণ হোক, চাই না বড়াই। পানে পানে ঢেকে দিই সূর্যের মুখ, এইবার যাবে কোথা খবর দেবী ভোগ। দুষ্কর্মের চেয়ে বেশি দুর্মুখ, আমার শক্তি কি তা জানে সব যুগ। ক্ষমতা থাকে তো ফিরে নিয়ে এসো আলো, নইলে দেবতাদের ভবিষ্যৎ কালো। এই দেখ মোর স্বরে সকল স্বরের আছাড় খার, সুযোগ দেব না আর বার। দুর্গা দুর্বার, দুর্গমে বুধিবারে এসেছি দুর্গা দুর্বার। অশুভ আচার শত, পাপ তাপ আছে যত, সব নিয়ে কত হয় সন্তানে বাঁচাতে যে এসেছি দুর্গা দুর্বার। দুর্গমে বুধিবারে এসেছি দুর্গা দুর্বার। দুর্গা নামের মানে গোটা ত্রিভুবন জানে, দুর্গা নামের মানে গোটা ত্রিভুবন জানে। দুর্গনাশিনী রূপা মা, যতবার করবি রে জগৎ আধার, ফিরে ফিরে আসবো রে আমি বারবার। সন্তানে বাঁচাতে যে এসেছি দুর্গা দুর্বার। দুর্গমে বুধিবারে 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 এসেছি দুর্গা দুর্বার। এইভাবে দুর্গম অসুরকে বধ করে মায়ের নাম হলো দুর্গা, দুর্গা দুর্গতি নাশিনী। তিনি অসুর দমনের ও শুভ শক্তির মূল রূপ। মূল রূপে এই দেবী ব্যাঘ্রবাহিনী। দুর্গা শব্দের আরেকটি অর্থ যাকে লঙ্ঘন করা যায় না। আমাদের দেশ মাতৃকা কল্পনার মূলেও এই দেবীর রূপ। দেবী নিলেন শতাক্ষী রূপ। আমার এই দুই নয়নে পড়ুক ঝরে, পড়ুক ঝরে। ত্রিলোক জননী ত্রিনয়নী স্পেশাল পার্টনার কিং শুকস মহালয়া অ্যান্ড মাইথন। দুর্গম অসুর নিহত হলেও পৃথিবী তখনও জ্বলছে। সন্তানের এই কষ্টে মা কি নিষ্ক্রিয় থাকতে পারেন? দেবী তার অশ্রু দিয়েই জগৎকে করে তুলতে পারবেন সুজলা, তবেই তো সে হবে সুফলা। দেবী নিলেন শতাক্ষী রূপ। 2 নয় 3 নয়, শত নয়ন হতে ঝরে পড়বে অশ্রুধারা, তাই তার নাম শতাক্ষী।
আবার এই ধরণী তাল উঠুক ভরে আমার এই দুই নয়নে পড়ুক ঝরে আমার এই স্নেহের ধারা ভূতলে হোক না হারা আমার এই স্নেহের ধারা আমার এই স্নেহের ধারা দোষী হলে পাইনি আমার ক্ষমা আজকে তোদের তরে আমারে পরাণ কাঁদে বাঁধে না বাঁধে তোদের তরে আমারে দুই নয়নে পড়ুক ঝরে আমারে দুই নয়নে পড়ুক ঝরে আমার প্রেমের ধারা দেবী শতাক্ষীর মন্দির এবং শক্তি পীঠ ছড়িয়ে আছে সারা ভারতবর্ষে। সাখরায় পীঠ এবং সাম্ভার পীঠ রাজস্থানে অবস্থিত এবং সাহারান পীঠ উত্তরপ্রদেশে অবস্থিত। মহাদেবে চিরতরে করিতে নিশ্চুপ চাই তব রূপ। অন্য যে প্রয়োজন সবাকা ত্রিলোক জননী ত্রিনয়নী স্পেশাল পার্টনার অঙ্কন মৃধা। মাতা, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে শীঘ্রই খাদ্য দাও। জানো পুত্র, একদা তোমার পিতা এই অন্নকে অবমাননা করেছিলেন। তখন আমি তাকে বুঝিয়েছিলাম অন্নের মাহাত্ম্য, অন্নপূর্ণা রূপে। আহারের সময় আগত দেব। দেখো নাকি দেবী, আমি সমাধিতে লীন। মায়ার জগৎ হই সামান্য ক্ষুধার সত্যবিহীন, জ্ঞান ক্ষুধা মহা সত্য, অন্য ক্ষুধা নয়। দেবী হয়ে এই কথা জেনেছ নিশ্চয়। যে অন্ন ভোজনে ত্রিভুবনে রক্ষা হয় কায়া, তারে বলো মায়া। অজ্ঞানের অন্ধ অহংকারে বিদ্রুপ করো তুমি আমারে। বেশ, তবে থাকো তুমি মায়াময় তব অনাহারে। তোমার তো প্রয়োজন নাই এই মূর্খ আমারে। স্বামী, চলিলাম আমি। যোগিনী ক্ষুধা প্রকাশিত হও, মহাদেবে চিরতরে করিতে নিশ্চুপ চাই তব রূপ। কি
আদেশ মাতা অন্নপূর্ণা। মহাদেবকে ক্ষুধায় আক্রান্ত করো। মা অন্নদা, আপনার ভুবনে যেখানে সকল জীবের আহার সুনিশ্চিত, সেখানে স্বয়ং মহাদিদেবের না চাহিলে যারে পাওয়া যায়, তেয়া গিলে আসে তারে। তার কত মূল্য আমি শিখাইব এইবারে। মহাদেব এইবার দেখবেন এক নিরন্ন পৃথিবী। একই জঠরি, একই অনুভূতি। ব্যাহত হচ্ছে আমার ব্রহ্মস্তুতি। নিশ্চয় যোগে ধ্যানে হয়ে যাবে দূর। ও না, করিতে তো হবে এই অন্ন ক্ষুধা দূর। দেবী নাই, অন্ন চাই গিয়ে কোনো দ্বারে। অন্নদার সংসারে কেউ ফিরায় না কারে। অন্নপাত্র শূন্য পড়ি, শূন্য অন্নগোলা। বাতাস ভরে না আর ব্যঞ্জনের ঘ্রাণে। চতুর্দিকে শুধু চাই চাই, অন্ন যার নাই তার আর কিছু নাই। জ্বলে যায় জঠোর, দেবী তুই কি কঠোর। ভুল বুঝেছি রে বার, অন্ন যে প্রয়োজন সবাকা। অন্ন নয় মায়া, অন্নের বিনা ধ্বংস সকল কায়া। শিক্ষায় মিলিল যে তাই, সবার উপর সত্য তাহার উপর নাই। ভিক্ষাং দেহি অন্নাং দেহি দর্শনং দেহি দেবী, দর্শনং দেহি দেবী। পুরাণে আছে, কাশীতে সতীর মুখমণ্ডল পড়েছিল। সেই গৌরীমুখ তীর্থে মায়ের অধিষ্ঠান। অন্নপূর্ণার পূজা করলে গৃহে অন্নাভাব থাকে না। গোলা সমধায় তারা কঠিন অস্ত্র। ত্রিলোক জননী ত্রিনয়নী স্পেশাল পার্টনার দেব ক্রিয়েশন। মাতা
শুনতে পাচ্ছ আগমনীর সুর? এবার মর্তবাসী মাতবে তোমার মহিষাসুর মর্দিনী রূপে আরাধনা। মাতা, আমাকে বলো তোমার মহিষাসুর মর্দিনী রূপের কাহিনী। একদা মহিষ নামক এক অসুর ব্রহ্মার তপস্যা শুরু করেছিল। সে ব্রহ্মাকে সন্তুষ্ট করে তার কাছ থেকে বর প্রাপ্ত হয়। আমারে দেখিকার কত দৌড়, কে আমারে বধিতে পারে। দেবলোকে কে এমন বীর, দেবলোকে কে এমন বীর খণ্ডন করে মোর শির। দেবলোকে কে এমন বীর খণ্ডন করে মোর শির। আয় দেখি কত পৌরুষ আছে স্বর্গের পাড়ারে। কে রুধিবি আয় আমারে, আয় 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 আয়। কে রুধিবি আয় আমারে দেখিকার কত দৌড়। কে রুধিবি আয় আমারে দেখিকার কত দৌড়। করেছি সমৃত পান, তবে কেন এত হয়রান। করেছি সমৃত পান, তবে কেন এত হয়রান। কাতরার তো না দেখারে চাস, কাতরার তো না দেখারে চাস। না তো কেউ সারা রে, না তো কেউ সারা রে। কে রুধিবি আয় আমারে, কে রুধিবি আয় আমারে। কে রুধিবি আয় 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 আয়। দেবগণ মহিষাসুরের অত্যাচারে জর্জরিত। হে মহেশ্বর, মহিষাসুরকে বধ করে আমাদের রক্ষা করুন। পিতামহ ব্রহ্মার বরে মহিষাসুর পুরুষের অবদ্ধ। মহিষাসুরকে বধ করবেন স্বয়ং দেবী। পূর্বেই প্রথম কল্পে উগ্রচণ্ডারূপে বধ করেছেন তাকে। দ্বিতীয় কল্পে দেবী ষোড়শভুজা ভদ্রকালী রূপে মহিষমর্দন করেছেন। আমি রণক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুত। আপনারা আমাকে অস্ত্র প্রদান করুন। শিব তেজে
নাসিকা গঠন, চন্দ্র তেজে গঠিত যে সুবর্তুল স্তন, এইভাবে ধীরে ধীরে দেবী রূপলন। কেশপাশ নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্বিল। ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হলো জঙ্ঘা উরুদ্বয়। পৃথিবীর তেজ নিতম্বের রূপ লয়, সকল দেবের শক্তি এক অঙ্গে রয়। ব্রহ্মা গড়ে পদাঙ্গুল, সূর্য পদাঙ্গুলি, কি উজ্জ্বল বর্ণ যেন অতসীর ফুলি। শূল পানি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রী বিষ্ণু। অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান। কালদণ্ড দেন যম জলদেব পাশ, এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডল রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখিত এবার। এ কি পরিহাস, হ্যাঁ? মোর বধ উদ্দেশ্যে পরাজিত দেবকুল নারীরে সৃজিল শেষে। সৃজিবে মোরে আছে কুঞ্জন, মোর পদ নখ ধূলিকণা লয়ে বিধাতা সৃজেন অখিল ভুবন। সেই পদধূলি রচিত বিশ্বেরে বিষ্ণু বহেন আপন শীর্ষে। রুদ্রের দেহে পূর্ণ আস্তরণ সেই চূর্ণ। মূঢ় ওহে বল দেখি, তুই স্বয়ং কাহার শক্তি ধরিস দেহে? মহিষের মনে লেশ নাই শঙ্কার, লাগিল ধনুর গুণে প্রবল টঙ্কার। কিন্তু দেবীর তীর ইস্পাত কঠিন, ধনুর যুদ্ধে অসুরের অবস্থা সঙ্গীন। মানবের রূপ ছাড়ি অসুর এবার লইল সিংহ রূপ বিশাল আকার। দেবীর বাহন তীরে করিল আঘাত, আমার ইস্পাত বাণে হয় উপকার। কে করিস আমারে অশ্রদ্ধা, আমি দশগ্রহর অনুধারিণী। মোর হাতে হবে তোর হত্যা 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 হত্যা। মোর হাতে হবে তোর হত্যা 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 হত্যা। দুর্গা দুর্গা তুমি দুর্গা দুর্গা, তবু তরে আছে মোর ভক্তি। জানি তুমি সুমহান শক্তি, জানি তুমি সুমহান শক্তি।
অপ্রতিরোধ্য, তবু আমি অপ্রতিরোধ্য, অত সহজে নই বদ্ধ, অত সহজে নই বদ্ধ। কি দুঃসহ স্পর্ধা, কি দুঃসহ স্পর্ধা, নারী রূপ করি সশ্রদ্ধা, সকল দেবের বলে বলিয়া হায় আঘাত, হায় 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 আঘাত, হায় হায় হস্তি রূপ লয়ে শুন্ডে তুলিল প্রস্তর, গোলা সমধায় তারা কঠিন অস্তর। দেবীর তীরের ঘায়ে পাথর চুরমার, সিংহের থাবায় হস্তি আহত এবার। বিশাল সর্প সাজি দেবী পানে ধায়, খায়েল সে দেবী মার তরবারি খায়। এইবার লইল সে মহিষের রূপ, উৎকণ্ঠ ত্রিভুবন নিথর নিশ্চুপ। নানা রূপে হেরে চুপে চুপে এলি তুই মহিষের রূপে, অবরাজীবের ভেক ধরে নিস্তার পাবে কি ওরে, নিস্তার পাবে কি ওরে, জীবের উপর নাই ক্রোধ, কোনো সুর চাই নব প্রতিশোধ, নব প্রতিশোধ। ভয়ঙ্কর দুই মহাশক্তির তীব্র আক্রমণে ধরাধাম যেন যায় যায়। যুগে যুগে নানা রূপে জীবের ভিতরে অশুভ শক্তি মায়া বিস্তার করে, দানব ভিন্ন নয় আছে মনোবে, তাহারে নিধন কর মোর কাজে, মোর কাজে, মোর কাজে। समुत्पत्य सारूढ़ा तं महासूरम, पादेन क्रम्य कणठे च शूलनैनं ताडयत्। মহিষাসুরের হতে আর নাই ভয়, শুভের শক্তি আমি লোভিয়াছি জয়। মহিষাসুরের হতে আর নাই ভয়, শুভের শক্তি আমি লোভিয়াছি জয়। তোমাদের স্তব শুনে হয়েছি হে প্রীত, তোমাদের স্তব শুনে হয়েছি হে প্রীত, বলো হে আমার দ্বারে কেন উপনীত, দেবে কি বা অভিলাষ কোন বর রাখিও না সংকোচ ভাবটি জানাও, রাখিও না সংকোচ ভাবটি জানাও, ভাবটি জানাও। তিন ভুবনে ছড়াই তোমার আমার মহিমা, মা মা। তিন ভুবনে ছড়াই তোমার
অসুর দলনী মা মা। অসুর যখন কাঁপায় মাগো স্বর্গভূমি ত্রাসে, পরিত্রাণের তরে মাগো তোমার ডাক আসে। অসুর যখন কাঁপায় মাগো স্বর্গভূমি